নমস্কার বন্ধুরা, আজকের বিষয় মেট্রোয় কি সেরা। কলকাতা মেট্রো এক ব্লু লাইন আর এক গ্রিন লাইন, এই নিয়ে আমাদের অহংকার, এই নিয়ে আমাদের বিতর্ক। যেখানে নতুন গ্রিন লাইন মেট্রো আধুনিকতার পথে, সেখানে ভারতের প্রথম মেট্রো ব্লু লাইন আজও সেই একই তিমিরেই রয়ে গেছে। আরও পরিষ্কারভাবে বুঝলাম মেট্রো পরিষেবা যখন সিল্ক ভ্যালি কর্ণাটকের বেঙ্গালুরুতে দারুণভাবে সফলতার সাথে, দ্রুততার সাথে ব্যস্ততম শহরের মূল লাইফলাইন হয়ে উঠতে আর কিছুকাল সময়ের অপেক্ষায়। বেঙ্গালুরু শহরে পা রেখে শহরকে বুঝতেই লেগেছে ৩-৪ দিন। প্রথমত সম্পূর্ণ অজানা এক শহর, আর প্রথমবার যাওয়া। দ্বিতীয়ত ইংরেজিতে অতটা সড়গড় না থাকলেও কাজ চালানোর মতন বললেও অন্য প্রান্তের কন্নড় ভাষায় মেশানো ইংরেজি বোঝাটা ছিল বড় চ্যালেঞ্জ। তাই বেশি না বুঝে সহজ সমাধান ছিল ওলা বা উবেরের মোবাইল অ্যাপ্লিকেশনে ব্যবহার করে ক্যাব বুক করা আর নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো। পকেটের টাকা তখন বলছে, এত খরচ করিস না, অন্য পথ দেখ, সমাধান পাবি। আর ঠিক সেই সময় গাড়ির উইন্ডস্ক্রিনে বেঙ্গালুরু শহরের মেট্রো প্রকল্প চোখে পড়ল। মনের ভিতর থেকে আশার আলো জানান দিল, ভায়া, এ তো কলকাতা মেট্রোর মতন, পার্থক্য তো কিছুই নাই, দেখবে নাকি একবার চান্স নিয়ে। মনের ভাবনাটাকে ভিতরে না রেখে উন্মুক্ত করে দিয়ে সাহায্য নিলাম গুগল বাবুর। গুগলে টাইপ করলাম বেঙ্গালুরু মেট্রো, ব্যাস তারপরেই ম্যাজিক। খুলে পেলাম BMRCL বেঙ্গালুরু মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের ওয়েবসাইট। মন বলে উঠল, দুনিয়া মেরে মুঠি মে। BMRCL খুলতেই পেয়ে গেলাম বেঙ্গালুরু মেট্রোর ঠিকুজি কুষ্টি। পার্পেল লাইন, গ্রিন লাইন আপাতত সক্রিয়। মনে লাড্ডু ফুটল, যাক, মেট্রো তবে চড়ছি। আমি যেখানে ছিলাম তার নিয়ারেস্ট মেট্রো স্টেশন কোনটা দেখার জন্য গুগল ম্যাপের সাহায্য নিলাম। ডেস্টিনেশন নিয়ারেস্ট মেট্রো চিকপেট, দূরত্ব 16 কিলোমিটার। আবার চিন্তায় পড়লাম, তবে কি ক্যাব বুক করতে হবে এই পথটুকু যাওয়ার জন্য? এই চিন্তায় যখন আমি মগ্ন, ক্যাবের বাঁদিকের উইন্ডোতে হাজির BMTCর বাস। মনে দ্বিতীয় লাড্ডু ফুটল। ঝটপট খুলে ফেললাম বেঙ্গালুরু মেট্রোপলিটন ট্রান্সপোর্ট কর্পোরেশনের ওয়েবসাইট। গত 3-4 দিনের সমস্যা এক লহমায় দূর হয়ে যাবে ভাবিনি। নিজের উপর গাল দিলাম, মুঠোফোনে লোকে ডাক্তারি করে ফেলছে, আর আমি অচেনা শহরকে বুঝতে 3 দিন লাগিয়ে দিলাম। ওয়েবসাইট ঘেঁটে আমার লোকেশন মারিওয়ালা আন্ডারপাসের কাছ থেকে চিকপেট যাওয়ার জন্য বাস ধরলাম 346 K/1 রুটের মারিওয়ালা থেকে কেয়ার মার্কেট। কেয়ার মার্কেট বা কৃষ্ণ রাজেন্দ্র মার্কেট বেঙ্গালুরু শহরের নিত্য প্রয়োজনীয় থেকে আনুষঙ্গিক দ্রব্যের বৃহত্তম পাইকারি বাজার। 1928 সালে তৈরি হয়েছিল এই বাজার। 1990 সালে পুরনো ভবনের মধ্যেই গড়ে তোলা হয় 3 তলা নতুন ভবন। গ্রাউন্ড ফ্লোরে ফুল আর সবজি, প্রথম তলে শুকনো পণ্য, তার উপরের তলে মেশিনারি টুলসের সরঞ্জামের পাইকারি বিক্রয় কেন্দ্র। আর এই মার্কেটটির পাশেই আছে চিকপেট গ্রিন লাইন মেট্রোর স্টেশন। আর এক ঢিলে 2 পাখি মারতে বাস ধরে পৌঁছে গেলাম কেয়ার মার্কেট। 17 কিলোমিটার যাত্রাপথের বাস ভাড়া ছিল 20 টাকা। সরকারি পোশাক পরিহিত বাস পরিচালক ভেন্ডিং মেশিন থেকে প্রিন্টেড স্লিপ দিলেন। এখানে একটা অন্য তথ্য দিয়ে রাখি, বেঙ্গালুরুতে এসে যদি কোনো দিশা না পান, তবে বেঙ্গালুরু শহরের প্রাণকেন্দ্র কেম্পেগৌড়া বাসস্ট্যান্ড বা ম্যাজেস্টিক যাওয়ার বাস ধরুন। ম্যাজেস্টিক থেকে সম্পূর্ণ শহরের অন্যান্য জায়গায় পৌঁছানোর বাস এবং অবশ্যই মেট্রো, তার সঙ্গে KSR বেঙ্গালুরু স্টেশন হাতের মুঠোয় চলে আসবে। আন্ডারগ্রাউন্ড মেট্রো গ্রিন লাইন, ও এখান থেকে টিকিট কাটবো। টিকিট কেটে যাবো হচ্ছে মহালক্ষ্মীতে হচ্ছে ইস্কন মন্দির। তো এখানে পৌঁছানোর জন্য যেটা করলাম, বাসে করে এসে আমরা নেমেছিলাম হচ্ছে কেয়ার মার্কেট থেকে হেঁটে চিকপেট মেট্রো গ্রিন লাইন চিকপেট মেট্রোতে চলে আসছি, আর ডান দিকে ঢুকবো। এই হচ্ছে মেট্রো এন্ট্রান্স। চিকপেট
মেট্রো স্টেশনটি গ্রিন লাইন মেট্রোর আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। সিঁড়ি ধরে নামার আগেই কড়াভাবে ব্যাগ সহ যাত্রীদের চেকিংয়ের পরেই ভিতরে প্রবেশ করার অনুমতি মিলবে। এরপর মেট্রো জার্নি রাইডের টোকেন কাটতে হবে। আমার জার্নি ছিল মহালক্ষ্মী স্টেশন পর্যন্ত, যার ভাড়া ছিল 20 টাকা। টোকেন নিয়েই এসকেলেটর ধরে আরও কিছুটা নিচে নেমে টোকেন চেক পর্ব শেষ করে যখন স্টেশনে ঢুকলাম, ভিতরের পরিবেশ দেখে মনে হলো না যে আমি বেঙ্গালুরুতে আছি, যেন কলকাতারই কোনো এক মেট্রো স্টেশনে নিজেকে খুঁজে পেলাম। আমার ভাগ্নির প্রথম মেট্রো সফর, আর এটাকে স্মৃতি হিসেবে তুলে ধরতে সাথে এই ভিডিওটি সংগৃহীত করতে সিকিউরিটির কাছে পারমিশন নিতে হয়েছে। নাম্মা মেট্রো। কন্নড় ভাষায় নাম্মা মানে আমার, বাংলা করলে আমার মেট্রো। বর্তমানে কেনগিরি থেকে বায়াপ্পানাহাল্লি 25.7 কিলোমিটার মেট্রো পরিষেবা চালু ছিল। গত 9-10-2023-এ চাল্লাখাড়া থেকে হোয়াইটফিল্ড সংযুক্ত হয়ে পার্পেল লাইন 42.53 কিলোমিটার পথ সম্পূর্ণ হয়ে গেল। গ্রিন লাইন মেট্রো শহরের নাগাসান্দ্রা থেকে সিল্ক ইনস্টিটিউট 30.5 কিলোমিটার পথ বিস্তৃত, যদিও এই পথ আরও সামনের দিকে এগিয়ে চলেছে। ট্রেন টাইমে আসছে, তার টাইম মিনিট এবং সেকেন্ডে ভাগ করা আছে। চিকপেটের 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে গ্রিন লাইন মেট্রো, যার গন্তব্য নাগাসান্দ্রা। চিকপেট থেকে মহালক্ষ্মী দূরত্ব প্রায় 7 কিলোমিটার। এর মধ্যে আন্ডারগ্রাউন্ড স্টেশন কেয়ার মার্কেট, চিকপেট, ম্যাজেস্টিক, বাকি 26টা এলিভেটেড স্টেশন। কন্নড় এবং ইংরেজিতে অ্যানাউন্সমেন্ট, সাথে সাবধানবাণী আর ডিসপ্লে বোর্ডে স্টেশনের নাম দেখে বুঝতে অসুবিধা হয়নি আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। মহালক্ষ্মী মেট্রো স্টেশনে নেমে যাওয়ার একটাই কারণ, বেঙ্গালুরু ইস্কন মন্দির দর্শন করা। মহালক্ষ্মী স্টেশন থেকে নিচের কড রোডে পৌঁছে প্রায় 500 মিটার হাঁটলেই বেঙ্গালুরু ইস্কন মন্দির পৌঁছানো যায়। মন্দির নিয়ে ভিডিও আসবে আগামী পর্বে। কেমন লাগলো? খুব ভালো লেগেছে, দারুণ দারুণ। তবে আমাদের কলকাতাটা বেশি ভালো। কলকাতা বেশি ভালো? হ্যাঁ, কলকাতাটা বেশি ভালো। এদের অনেক ডেভেলপমেন্ট বেশি এদের। মন্দির দর্শন করেই ফিরে এলাম মহালক্ষ্মী মেট্রো স্টেশনে। এবার এখান থেকে টোকেন নিলাম ম্যাজেস্টিকের। ট্রেন রাইডের সময় লাগলো প্রায় 15 মিনিট মতন। ম্যাজেস্টিক নামার মূল কারণ ছিল কেএসআর বেঙ্গালুরু স্টেশন দেখা, কারণ কেএসআর বেঙ্গালুরু থেকেই ভুবনেশ্বরের ট্রেন জার্নি ছিল পরের দিন। সেই ব্লগ আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। কেমন অবস্থা? এটা হচ্ছে কেম্পেগৌড়া বাস স্ট্যান্ড। এই সামনে এই হচ্ছে পুরো গ্রাউন্ডটা। আচ্ছা, গুগল ম্যাপ থেকে দেখাচ্ছি কেমন দেখতে লাগে। কেএসআর বেঙ্গালুরু স্টেশন কিন্তু ঠিক এর পাশেই কেম্পেগৌড়া বাস স্ট্যান্ড বা ম্যাজেস্টিক বলা হয় একে। তো কেমন লাগলো এই মেট্রো জার্নি? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর সাবস্ক্রাইব করা তো ব্যক্তিগত ব্যাপার, উনি কিছু বলবো না। তো দিল্লি মেট্রো চড়েছি, কলকাতা মেট্রোতে ঘরে চড়েছি অনেকবার, কিন্তু ব্যাঙ্গালোর মেট্রো চড়া ছিল না। চড়ে নিলাম এখানে এসে। অনেক অনেক আপডেটেড আমাদের থেকে, মানে কলকাতা অনেক পিছিয়ে আছে। সমালোচনা করলে করতে পারেন, কিন্তু চড়ার পর বলছি অনেক পিছিয়ে আছে। আর তবুও বলবো দেশের মাটি, দেশের বাংলা, দেশের মেট্রো, বাংলার মেট্রো আমার কাছে প্রিয়। ভালোবাসা রইল। সমালোচনা আসতেই পারে, মানে আমাদের কলকাতা মেট্রোকে হাইলাইট করা, কলকাতা মেট্রোর উন্নয়ন নিয়ে ভাবা, নলে কিন্তু পিছিয়ে থাকবে, পিছিয়ে পড়বে। অনেকটা আনন্দবাজারের মতন পড়তে হয়, নাহলে পিছিয়ে পড়তে হয়। তো সহযোগিতা না করলে পিছিয়ে পড়তে হবে। তো রইল আজকের মতন এখানে। এখন বাস ধরবো, বাস ধরে সোজা যাবো আমাদের যে রুম সেখানে।